ইউরোপের দুই দেশ ফ্রান্স ও স্পেনে দ্রুত ছড়িয়ে পড়া দাবানলে প্রাণ গেছে অন্তত একজনের। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে 2.5 লাখেরও বেশি মানুষকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জিরন্দ ও লদ বিভাগ এবং স্পেনের ভ্যালেন্সিয়া অঞ্চল। আগুন নিয়ন্ত্রণে কয়েক হাজার দমকল বাহিনী ও উদ্ধারকারী দল কাজ করে চলছে। তবে উষ্ণ আবহাওয়ার জন্য পরিস্থিতি আরও বেগতিক হতে পারে বলে সতর্ক করেছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। অন্যদিকে স্পেনের মধ্যাঞ্চলে দাবানলকে জরুরি পরিস্থিতি হিসেবে উল্লেখ করা হয়েছে।